হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। তো আজকে বুঝতেই পারছো যে আমি কি শেয়ার করতে চলেছি। আমি আজকে শেয়ার করতে চলেছি দই বড়ার রেসিপি। তো প্রথমে দেখো, ওভারনাইট সোক করে রাখা বিউলির ডালটাকে পেস্ট করে নিয়েছি, আর এখন কড়াইতে তেল গরম হচ্ছে। আর এদিকে পেস্ট করা ডালটার মধ্যে মৌরি আর লঙ্কা বাটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে ভিজিয়ে রাখা তেঁতুল দিয়ে আমি তেঁতুলের চাটনি বানাচ্ছি। তো এর মধ্যে আমি চিনি দিয়েছি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর হ্যাঁ, আমি একটু জলটা বেশি দিয়ে ফেলেছিলাম, তো তোমরা কিন্তু একটু জলটা কম দিও। তো এরপর টক দইতে পরিমাণ মতো চিনি, সামান্য একটু নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চাট মশলা দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। আর এই ক্লিপিংসটা নেওয়ার পর কিন্তু আমি লঙ্কার গুঁড়োটা মিশিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ এই সময় পুরো ভিডিওটাই আমি একা হাতে করছিলাম। আর হ্যাঁ, রেসিপিটা কিন্তু আজকে পুরোটাই মা করেছে, আমি কিন্তু মাকে শুধুমাত্র হেল্প করছিলাম চাটনিগুলো করাতে। আর দেন মনে হলো তাহলে ভিডিওটাও শ্যুট করি, তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, মা এখন ওই বিউলির ডালটাকে বড়ার আকারে তেলের মধ্যে ভাজছে। তো মা একটু বড় বড় সাইজেরই সবসময় বড়া ভাজে, তো তোমরা যদি মনে করো তোমরা ছোট ছোট সাইজেরও করতে পারো। আর বিউলির ডাল পেস্টটায় কিন্তু সামান্য একটু নুন আর একদম সামান্য একটু চিনি দেওয়া ছিল। গ্যাসের হাই ফ্লেমে বড়াগুলোকে ভাজতে হবে, আর বড়াগুলো ভাজার পর সেগুলোকে জলে ভিজিয়ে রাখতে হবে। জলে ভিজিয়ে রাখার বেশ কিছুক্ষণ পর বড়াগুলোকে স্কুইজ করে নিতে হবে। আর এরপর শুরু হবে হচ্ছে প্লেটিংয়ের পালা। আর যেহেতু বলেইছি আমি যে আমি একা হাতে ভিডিও করছি, তো সেই জন্য আমি যে বড়াগুলোকে জল থেকে স্কুইজ করে যখন প্লেটে দিয়েছিলাম সেটার ভিডিও করতে পারিনি। কিন্তু হ্যাঁ দেখো, এখানে আমি যে এখন প্লেটিং করছি সেটার ভিডিও কৃষ্ণেন্দু করে দিয়েছে, কারণ ও তখন একটুখানি ব্রেক নিয়েছিল। আর দেখো, এখানে আমি এখন চাট মশলা দিচ্ছি। যেহেতু আমাদের ঘরে ভাজা মশলা কালকে ছিল না, তো সেই জন্য ভাজা মশলার জায়গায় আমি চাট মশলা দিয়েছিলাম। যদিও টেস্টে কিন্তু কোনো রকম কোনো হেরফের হয়নি, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো যদি তোমাদের বাড়িতে ভাজা মশলা থাকে তাহলে অবশ্যই ভাজা মশলা দিও, আর যদি না থাকে তাহলে চাট মশলা দিয়েও করতে পারো। এখানে এখন সবাই খাচ্ছি, আমারটা রয়েছে। আর ওই যে আমাদের মেন শেফ, যে আর ওয়েট করতে পারছে না খাওয়ার জন্য। আজকে পুরোটাই মা করেছে। তো কেমন হয়েছে বলো? দারুণ হয়েছে, খুব টেস্ট হয়েছে। আর আমার তো দই বড়া খুব ভালোই লাগে, তো আমি আসার সঙ্গে সঙ্গে আমি আর মা দুজনেই ঝাঁপিয়ে পড়েছি, আমাদের খুব প্রিয় জিনিস। আর যেহেতু আমি মানে শ্যুট করছি, ওই জন্য আমি এখনো খেতে পারছি না। তো চলো এবার আমিও খাই, কারণ আমিও আর ওয়েট করতে পারছি না। বুঝতেই পারছো, এখন ঘরে চলে এসেছি। আর আজকে ভিডিও করার কোনো রকম কোনো প্ল্যানই ছিল না। তো যেহেতু ভাবলাম যে মা যখন দই বড়ার প্রিপারেশনটা করছেই, মানে দই বড়া করবে, তাহলে একটা ছোট ভিডিও তোমাদের জন্য। যদিও রেসিপি আমি প্রথম থেকে সবটা মানে দেখাতে পারিনি, মানে ডালটাও পেস্ট করা হয়ে গেছিলো, তো সেই জন্য যাই হোক, সেগুলো তো কমন বিষয়, তোমরা সবাই জানোই। তো চেষ্টা করেছি ছোটোর মধ্যে একটু হলেও তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করার। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার একটা অন্য কোনো ব্লগে।